हेलो व्यूअर्स, आशा कर अपना सब भलो आजकल भिडियो तो हमें देखो आर्म फोर्स मेडिकल कलेज 2019 एडमिशन जो क्यों अनलाइने अप्लाई करबें। तो एखे अपना विज्ञप्तिटा सम्पर्क किसुटा इम्पोर्टेंट जिनिस आलोचना करब और क्यों अप्लाई करबें से विषय विस्तारित आलोचना करब। तो नाम देवमधु और आपनारा देखते डीएम टेक्निक। तो चलो शुरू करा जा। तो आगे बोले रखी हमें जो भिडियो देखो एट डेमो भिडियो देखो हमें सबमिट करा देखो ना। तो अपन जदि को समस्या थे तेल अवश्य कमेंट करबें। तो ये जो लिंकटा ढुकबें से भिडियो डिस्क्रिप्शन नीचे दिए देव afmc.teletalk.com। हाँ, ये ढुकबें। तो जेको भार्सिटी जेको मेडिकल जाए अपना अप्लाई करें ना क्या अवश्य सेटार विज्ञप्ति निजे भालो करे बुझे नेबें। जेमन आमी एखाने जे मेन जिनिसगुलो सेटा आलोचना करतेछि आर एटा जदि आमी पुरोटा आपनादेरके बोलते जाई ताहले भिडियोटा अनेक बड़ो हये जाबे। अवश्य आपनारा एटा भालो करे देखे नेबें। तो मेन जे कंडिशनगुलो एखाने जेमन आपनार 29 तारिख थेके अप्लाईटा शुरू होयेछे अगस्टे आर चलबे आपनार 19 सेप्टेम्बर पर्यन्त। आवेदन फी 1000 टाका आर लिखित परीक्षा होबे आपनार 11 अक्टोबर सकाल 10টায়। शिक्षागत योग्यता एखे अपनार सेकेंड टाइम। हाँ, एखे नॉर्मल मेडिकल मत एखे दुबार दीते पारबें बाट एखे अपनार जीपीए 10 होते हबे। एखे एक कंडिशन देवा आछे जे आपनार 3.5 एर नीचे मूलत 3.5 एर नीचे होले 10 एमने आसे ना। एइ जन्य धरे नेबें दुटा प्लस मास भी थाका लागबे ना होले एखे साधारणत होबे ना। तो एरपर आपनार शारीरिक योग्यता आछे जेमन पुरुष क्षेत्र अपना 5'4" होते हैं सर्वनिम्न और मे धरते 5'2" और आपनर एखे ओजन ओजन एक शर्त दे 45.45 kg ऐले क्षेत्र मेरे क्षेत्र 40.90 kg बुकर माप आपनर 30 और सम्प्रसारित 32 दृष्टिशक्ति यो अवश्य भलोक देखे नबें। एखे आर भर्तर शर्तवली एखे अनेक शर्त देो देखे नबें। और आपनर एक क्षेत्र आपनर जे आवेदन पर टाका पाठान समय नॉर्मल मेडिकल एडमिशन क्षेत्र जो जिनिसटा करा होतो एखाने तार से एकटू पार्थक्य आछे। जेमन आपनर एखाने बोलछे जमा देवार समय टेलिटक थेके अवश्य जमा दीते हबे। सब समय मने रखबें जे कोनो अप्लाइर क्षेत्र जदि आपनर वेबसाइटे टेलिटक कथाटा जुक्त थाके ताहले अवश्य पेमेंट आपनर टेलिटकेर माध्यमे साधारणत करा हये थाके। तो एखे अपना मैसेज अपशने गए प्रथम लागबें AFMC एसपेस दिए अपना अप्लाई करार पर सबमिट करार पर यूजर आईडी पाबेन सेटा देवें। एरपर आपनर 16222 पाठाबें। परवर्ती जे लेखाटा आपनाके मैसेजे देवे हुबहु सेटा आपनारा फलो करबें। सेखाने आपनार जे जिनिसटा करते हबे देखें एखाने AFMC लिखे एसपेस दिए ইয়েস एसपेस दिए পিন एसपेस दिए ये 11-12 কথাটা এটা আপনাদের বুঝাতে চাচ্ছিলাম। এটা আলাদা অ্যাড করতে হচ্ছে 11-12 বলতে বুঝাচ্ছে 11 হলে আপনি ঢাকা সেনানিবাসে পরীক্ষা দেবেন আর যদি 12 হয় তাহলে আপনার চট্টগ্রামে। এখন যদি কেউ ঢাকায় পরীক্ষা দিতে চান তাহলে অবশ্যই 11 দেবেন আর যদি কেউ চট্টগ্রামে দিতে চান তাহলে অবশ্যই 12 দেবেন। তো এইটা হলো আপনার মেইন তথ্য আর কি। এরপরে যে আরো কিছু তথ্য আছে এগুলো আপনারা পড়ে নেবেন। তো এবার আমি যাই কিভাবে অ্যাপ্লাই করবেন। तो प्रथम अपना AFMC ये जाबें। एरपर एखे देखें अनलाइन एप्लीकेशन एखे दोटो अपशन अनलाइन एप्लीकेशन फर्म फर नैशनल कारिकुलम एखे दोटो अपशन द्वारा मूलत बोझानो हे एक हलो नर्माल जरा SSC कर साधारण जरा और द्वितीय हे विदेशी ओ ए लेवल एगुलो आर कि। तो एखे अपनारा देशीटाई देखा एखे गए नेक्स्टे जाबें। नेक्स्टे जावर पर एखे एखे अपनारा देखें कि लिखभन प्रथम एखान मेट्रिक रोल इंटर रोल रेजिस्ट्रेशन नम्बर देवें बोर्ड पासिंग इयर देवें और एखे ट्राइबल उपजाति जदि हन ताहले टिक देवें ना होले टिक देवार दरकार नाई। तो आमी एखाने प्राइवेसिर जोन्नो एखाने जे रोल रेजिस्ट्रेशन नम्बर देव एटा हाइड करे देव। तो आपनारा एखाने जार जार मेट्रिकेर रोल इंटारेर रोल रेजिस्ट्रेशन नम्बर दोटाई सेम आर कि हय। तारपर देवें एखाने बोर्ड बोर्ड देवार पर पासिंग इयर 17 होले 17 देवें और आपनार एखाने एरपर एखान थेके नेक्स्टे क्लिक करबें। नेक्स्टे क्लिक कर ले पर एखाने अटोमेटिकली आपनार वेबसाइट आपनार नाम बाबार नाम एसे जाबे देखबें ठीक आछे किना। एरपर एखाने एकटा इम्पोर्टेंट विषय आछे क्वेश्चन लैंगुएज एटा अवश्यई जदि आपनि बांगला दिते चान ताहले बांगला इंग्लिश दिते चाइले इंग्लिश एटा आपनार कोनो किछुई भूल देबें ना। धरेन बांगला दिले बांगला देबें। एरपर नेशनालिटी अवश्यई बांग्लादेशी। स्पेशल कोठा जदि आपनार कोनो कोठा थाके जेमन एखाने आछे चाइल्ड एबं
ফ্রিডম ফাইটারের নাতি অথবা যদি ছেলে হয়ে থাকে পুত্র কন্যা সেটা কোঠা আছে, না থাকলে নাম দিয়ে দেবেন। এরপর আছে কি পার্টিকুলার অফ প্যারেন্টস, ও এখানে বোঝানো হয়েছে যে আপনার বাবা মা যদি কেউ আর্মি নেভি কোনো কিছুতে থেকে থাকে সেটা যদি আপনার এখন কন্টিনিউ করতেছে তাহলে দেবেন সার্ভিস, আর যদি আপনার ধরেন রিটায়ার করছে সেটাও এখানে একটা তথ্য দিয়ে দেবেন, আর যদি আপনার কোনোটার সাথে না মেলে তাহলে আপনার এখানে আদার্স দিয়ে দিলেন। মেডিকেল স্টাডি অ্যাট প্লিজ মেনশন দ্য ইনস্টিটিউট নেম ইফ ইউ আর অলরেডি অ্যাডমিটেড, ও আপনি যদি এর আগে কোনো মেডিকেলে চান্স পেয়ে থাকেন তাহলে সেটা দেবেন, আর না হলে নট অ্যাপ্লিকেবল। এখন এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এটা দিয়ে দেবেন আর পার্মানেন্ট অ্যাড্রেস, তো আপনারা প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনি যা খুশি তা দিতে পারেন, আপনি ঢাকা থাকলে ঢাকা চট্টগ্রাম থাকলে চট্টগ্রাম, বাট পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনারা এনআইডি অনুযায়ী দেবেন, এনআইডি অনুযায়ী দেওয়া উচিত নাহলে ভুল হবে কারণ আপনি কোন জেলার সেটা ওখানে থাকবে। তো আমি এখানে যে ছেলের অ্যাপ্লাইটা করতেছি সে রাজশাহী, আমি তাকে চিনিও না জানিও না, সেজন্য আমি এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিলাম, তো আপনারা অবশ্যই যার যার সঠিকটা দেবেন। এখানে বলছে দেখেন যে গার্ডিয়ান কেয়ার অফ বাবা হলে বাবা দিয়ে দেবেন। আর একটা কথা সেটা হলো আপনারা যখন অ্যাপ্লাই করেন তখন নিজেরা অ্যাপ্লাই করেন, অবশ্যই কোনো অপারেটর দিয়ে অ্যাপ্লাই করান, তারা অনেকে হয়তো অনেক কিছু জানে না বা ভুল করতে পারে, সে যাই করুক আপনারা নিজ দায়িত্বে সাবমিট দেওয়ার আগে লক্ষ্য করবেন যে সব কিছু ঠিক আছে, এমনকি যদি আপনার কোনো তথ্য ভুল হয় তাহলে আপনি সাবমিট করবেন না, সেটা ঠিক করে আবার সাবমিট দেবেন। তো এরপর দেবেন ভিলেজ, যার যারটা দেবেন আমি একটা দিয়ে দিলাম, কাফুল্লা বাড়ি, পোস্ট কোড, হ্যাঁ একটা মোবাইল নম্বর দিয়ে দেবেন আপনারা, মোবাইল নম্বরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, দেখেন এখানে লাল কালার দেওয়া। এরপর আপনারা এখানে ডিস্ট্রিক্ট, আমি গোপালগঞ্জের, এই জন্য গোপালগঞ্জ দিয়ে দিলাম, অবশ্যই এগুলো সঠিক দেবেন, সব তথ্য সঠিক দেবেন গোপালগঞ্জ থানা কোটালিপাড়া। এখানে আপনার ল্যান্ড ফোন ইমেল যেগুলো মূলত আপনার রেজিস্টার চিহ্ন নাই সেগুলো না দিলে হবে, দিলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এরপর দেখেন এখানে অপশনাল কন্ট্যাক্ট নাম্বার নো নিড, পার্মানেন্ট আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম দিতে চান তাহলে সেম দিয়ে দেবেন, আসলে আপনারা এখন পর্যন্ত স্টুডেন্ট তা সেম দিয়ে দেওয়াই ভালো, কোনো সমস্যা নেই, এগুলো আলাদা দিয়ে কোনো লাভ নাই, আবার চাইলে দিতেও পারেন। এখন যে বিষয়টা এটা কিন্তু আপনার খুবই ইম্পর্ট্যান্ট বিষয়, সেটা আমি নর্মাল মেডিকেল অ্যাডমিশনের যে ভিডিওটা করেছি সেখানেও বলছি যে আপনারা যে মেডিকেল কলেজগুলো সিলেক্ট করবেন সেক্ষেত্রে অবশ্যই স্বচ্ছ এবং ভালো ধারণা থাকবে থাকতে হবে, হয়তো আপনারা নতুন এটা ভালো জানেন না, তো যারা মেডিকেলে পড়ে বা আপনার গার্জিয়ান তাদের দ্বারা আগেই লিস্টটা করে এরপর অ্যাপ্লাই করতে আসবেন তাহলে ভালো হবে আর কি। তো এখানে কিন্তু একটা শর্ত তো আছে, এখানে এফ এম সি দুটো হলো ক্যাডেট ক্যাটাগরি, তো আপনি দুটো ক্যাডেট ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন না, আপনার যে কোনো একটা সিলেক্ট করতে হবে, মোট ছয়টা সিলেক্ট করতে পারবেন। এখানে ধরেন আপনি হয় এইটা দেবেন, এই যে এইটা না হলে এইটা, তো আমি যে কোনো একটা দিয়ে দিলাম এখানে অ্যাড। এরপর আপনার এগুলো সিরিয়ালটা খুব ইম্পর্ট্যান্ট, কোনটা আগে পরে দেবেন সেই অনুযায়ী আপনার বাছাই করবে আর কি, তো সেটা যেন ভুল হয় না। এখানে 1 2 3 4 5 6 সিলেক্ট করতে পারবেন, আর একটা যে আছে ওটা সিলেক্ট করতে পারবেন না। তো এখানে দেখেন আপ অ্যান্ড ডাউন, ভাবতে পারেন এখানে আপ অ্যান্ড ডাউনের কাজ কি, এটা ধরেন আপনি এটাকে উপরে নেবেন, দেখেন এখানে আপ দিলে যেটা উপরে চলে আসলো, এইটুকু হলো পার্থক্য। তো আবার যদি এটাকে আবার নিচে দিতেন ডাউন দেবেন, দেখেন নিচে চলে আসলো, এটা দিয়ে আপনি আপ ডাউন করতে পারবেন। এরপর আপনার যে কাজ সেটা হলো এখানে একটা ছবি আপলোড করতে হবে আর একটা সিগনেচার, তো অলওয়েজ মনে রাখবেন যদি কোনো টেলিটকযুক্ত ওয়েবসাইট হয় তাহলে ছবির সাইজটা হয় 300x300 পিক্সেল, আর মাপটা হবে 300x300 পিক্সেল, আর সাইজ হবে আপনার মানে এমবিটা যেটা সেটা 100 KB-র ভিতর হইতে হবে, আর সিগনেচারটা হইতে হবে 300x80, সেটা আপনার হবে 60 KB আর কি। কালার ফটো ইজ মাস্ট, আপনার অবশ্যই
ই দিতে হবে আর কি, কালার ফটো দিতে হবে। আর একটা কথা বলছে ও যে আপনার ফেসিয়াল রিকগনিশন করবে আর কি, এই জন্য ছবিটা সঠিক ভালো দেবেন আর কি। তো এখানে যে চুজ ফাইল, ছবি আপনার আগেই এটা রেডি করে রাখবেন আর কি। তো আবার কীভাবে 300x300 করবেন সেটা আমি দুই তিনটা ভিডিওতে দেখিয়েছি, তো এক জিনিস বারবার দেখিয়ে লাভ নয়, তাহলে সময় বেশি নষ্ট হয়, আপনার সেখান থেকে দেখে নেবেন। তো এখানে যাবেন, আবার এখানে সিগনেচার এভাবে দেবেন। তো এখানে দেখেন এটা ডিক্লারেশন বলা হয়, ডিক্লারেশন বলতে বোঝানো হয় যে আমি যে তথ্যগুলো দিয়েছি এগুলো সব সঠিক তথ্য দিয়েছি, যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকে তাহলে অথরিটি যে কোনো ব্যবস্থা নিলে আপনার কোনো অবজেকশন থাকবে না আর কি, ফর্মালিটি। তো আপনি তো সঠিক তথ্যই দেবেন, ভুল দিলে সমস্যা। এটাকে এভাবে ধরে এখানে নিয়ে আসবেন। এরপর এখানে এভাবে নিয়ে আসার পর আপনারা এই পর্যন্ত সিলেকশন করে ব্যাক স্পেসে চাপ দেবেন। এরপর আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর সব হয়ে গেলে এবার সাবমিট দিলেই হলো। তো এরপর আর কিছুই নয়, আপনার সাবমিট দেবেন। সাবমিট দিলে পরে একটা ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি দিয়ে আপনারা কীভাবে টাকাটা পেড করবেন সেটা আমি প্রথমে যখন নোটিশটা বলছিলাম তখনই দেখিয়ে দিয়েছি। তো তারপর যদি না পারেন তাহলে নোটিশটা দেখে নেবেন, এরপর যদি সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন। তো এই ছিল আমার ভিডিও, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ, বাই, টেক কেয়ার।